এক ছিল সুবর্ণপুর নামে এক রাজ্য। রাজা ছিলেন ন্যায় বিচারী ও দয়ালু, আর তার একমাত্র কন্যা রাজকুমারী মীরা। মীরা শুধু প্রাসাদের মধ্যে খেলা করত না, সে প্রতিদিন রাজ্যের মানুষের সঙ্গে গল্প করত, তাদের সুখ দুঃখ জানত। কিন্তু রাজ্যে এক সমস্যা ছিল, মহানদী। যে নদীটির জলে সবাই বেঁচে থাকত, ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছিল। ক্ষেত শুকিয়ে যাচ্ছিল, মানুষ দুঃখে ছিল। এক রাতে হঠাৎ মীরার স্বপ্নে নদী এসে কথা বলল, রাজকুমারী, আমি রাগ করে শুকিয়ে যাচ্ছি, কারণ মানুষ আমাকে নোংরা করেছে, আমার গান শোনে না, আর তোমাকেই আমাকে খুশি করতে হবে। সকালে মীরা বাবাকে সব বলল। রাজা প্রথমে অবাক হলেও অন্য পথ না দেখে মীরাকে অনুমতি দিল। রাজকুমারী মীরা নদীর ধারে বসে গাইতে শুরু করল মিষ্টি গান। সে নদীকে বলল, তুমি ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ, আমরা তোমায় ভালোবাসি। মীরার কোমল গান আর সত্যি হৃদয়ের কথা শুনে নদী ধীরে ধীরে শান্ত হয়ে গেল। আর এক মুহূর্তে আকাশ থেকে বৃষ্টি নামল, নদী আবার ফুলে ফেঁপে ভরে উঠল। রাজ্য আবার খুশিতে ভরে গেল। রাজা সবার সামনে ঘোষণা দিলেন, আমাদের শিক্ষা হলো প্রকৃতিকে ভালোবাসা মানেই নিজেকে ভালো রাখা। সেই থেকে সুবর্ণপুরের মানুষ নদীর যত্ন নিত, পরিষ্কার রাখত, আর রাজকুমারী মীরা সবাইকে শেখালেন, ভালোবাসা আর যত্নই আসল জাদু।